কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুব কম বাজেটের একটি ডোর সিকিউরিটি লকের। এটি হচ্ছে এটির সাথে এক্সট্রা আপনি কোনো কিছু থাকছে না। এই সিকিউরিটি লকের সাথে শুধু আপনি একটি থাকছে। এটাতে আজকে আমরা এটাতে আকর্ষণীয় একটা অফার আপনাদেরকে দিয়ে দেবো। সর্বপ্রথম আমাদেরকে যে কল করবে, দেন হচ্ছে আমরা তাদেরকে একটা আকর্ষণীয় অফার দিয়ে দিব এবং হচ্ছে খুব রিজনেবল প্রাইসে, যেটার সাথে আপনার এক্সট্রা কোনো কিছু অ্যাড করা লাগবে না। জাস্ট হচ্ছে আপনার ডোরে লাগিয়ে দিলেই আপনার এটা নক করবে। আপনি বাসায় ঘুমাচ্ছেন, হুট করে কেউ যদি আপনার বাসায় ঢুকে যায় বা করে, তো সেই ক্ষেত্রে আপনাকে খুব দারুণ একটা অ্যালার্ম দিবে এটি। তো এই অ্যালার্মটি এখন কিভাবে কাজ করবে আমি আপনাদেরকে খুব দেখাবো, যাদের খুব কম মূল্যে বা খুব কম বাজেটের ভিতরে খুব ভালো একটা হাই সিকিউরিটির একটি প্রোডাক্ট দরকার হয় তাদের জন্য। আজকে বাসাবাড়ির জন্য খুব ছোট্ট একটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো। প্রোডাক্টটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে কিউরির একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস আমরা আমাদেরকে কল করলে আমরা বলে দেবো এবং খুব আকর্ষণীয় একটি অফার থাকছে যারা আমাদেরকে কল করবে। তো এই প্রোডাক্টটি আমরা প্রথমে অন করব। আমাদের প্রোডাক্টটি অন হয়ে গেছে। সাপোজ আমরা এটিকে দরজার সাথে লাগিয়ে দেব। দরজার সাথে লাগিয়ে দিয়েছি। এই যে রিমোট, এই রিমোটটা দিয়ে আমরা এটিকে লক করে দেব। আমাদের ডিভাইসটি এখন লক হয়ে গেছে। কেউ যদি আপনাকে না বলে অথবা আপনি বাসায় ঘুমাচ্ছেন, হুট করে চলে আসছে আপনার ঘরে, ডোরটা খোলার সাথে সাথে এখান থেকে তারপর আনলক করে দিবেন। ঘুমানোর আগে আপনি লক করবেন। যখন হচ্ছে কেউ ঢুকে যাবে আপনাকে না বলে অথবা হচ্ছে চোর আসবে, তখনই এটা আপনাকে একটি অ্যালার্ম দিবে, যেটার সাথে আপনার কোনো কিছু অ্যাড করা লাগবে না। স্পিকার, আপনার সেন্সর, সব কিছু এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এবং আকর্ষণীয় একটা অফার থাকবে যিনি ফার্স্ট কল করবে আমাদেরকে। তো এটা আমরা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাহিরে সব যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করতে পারবো। আমাদেরকে কল করে অর্ডার করলে আমরা সেটিকে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো। তো এই ডিভাইসটির মূল্য আপনারা আমাদের কাছে কল করলে জানতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই আমাদেরকে কল করবেন। বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আমাদেরকে নক দিতে পারেন। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের কাছে আপনারা এরকম বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার জিএসএম অ্যালার্ম, বার্গার অ্যালার্ম, তারপরে হচ্ছে বিম সেন্সর এবং হচ্ছে কিউরি, যেটাতে আপনার মোবাইলে এট আ টাইম যদি চোর ঢুকে যায় মোবাইলে কল আসবে, আপনার রুমে কেউ হাঁটাহাঁটি করলে মেসেজ আসবে, সব ধরনের লক আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই লকটি আজকে আমি আপনাদেরকে দেখালাম, এই ছোট্ট একটি লক দেখালাম। যাদের আরো বেশি হাই সিকিউরিটি লক দরকার আমাদেরকে কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।